হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ইলা উইথ মম চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার ইলাকে তোমরা সবাই দেখতে পাচ্ছ, ও কিন্তু একদম বিন্দাস মুডে রয়েছে। শীতকাল কিংবা যখনই ওয়েদার চেঞ্জ হয় তখনই কিন্তু সবার প্রথমে বাচ্চারা সর্দি কাশিতে প্রথমে আক্রান্ত হয় এবং আমরা মায়েরা কিন্তু খুব বেশি চিন্তিত হয়ে পড়ি। তো আমি আজকে তোমাদের সঙ্গে দুটো হোম রেমেডি শেয়ার করব, যেগুলো কিন্তু বাচ্চাদের এই সর্দি কাশির হাত থেকে বাঁচাতে অনেকটা বেশি সাহায্য করবে। তো আমি আমার ইলাকে এটা প্রায় করে দিই ওয়েদার চেঞ্জ বা যখনই ঠান্ডা পড়ে তখনই। তো তোমরা সবাই এটা কিন্তু করতে পারো। তো দেখো, সবার প্রথমে আমি গ্যাসে একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি এবং সেখানে আমি হাফ কাপ পরিমাণ জল ঢেলে নিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। আর এই বাটির মধ্যে এবারে আমি অল্প সামান্য একটু আদা কুচি মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সামান্য কয়েকটা গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দেবো। আর এই যে আদাতে থাকে কিন্তু জিঞ্জারেল, যা অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট ইনফেকশন মারতে এবং শরীরকে গরম রাখতে খুবই সাহায্য করে। এবং কালো জিরে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস, যেগুলো কিন্তু ভিতরের জার্মসগুলিকে মারতে খুবই সাহায্য করে। এবারে আমি তোমাদের বলি যে বাচ্চাদেরকে কতটা পরিমাণে দেওয়া উচিত। বাচ্চার বয়স যদি 1 বছর হয় তাহলে তাকে দিনে দুবারে 1 চামচ করে দেওয়া দরকার। আর যদি 2 বছর হয় তাহলে তাকে 2 চামচ করে দেওয়া উচিত। এবং আমার মেয়ে যেহেতু একটু বড়, তো ওকে আমি যতটা পরিমাণ তৈরি করেছি এটাই আমি ওকে দুবারে দিয়ে দেব। আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি, দেখতে পাচ্ছ, মধু। তো মধুর কার্যকারিতা তো আমরা সবাই জানি। তো মধু কিন্তু যদি খুব ভালো কোম্পানির হয় তাহলে কিন্তু তার উপকারিতা অনেকটা বেশি আমরা পাবো। তো মধু কিন্তু এইভাবে মিশিয়ে খেলে সর্দি কাশিকে কিন্তু গলিয়ে পটির সাহায্যে বেরিয়ে যেতে সাহায্য করবে। তো আপনারা সবাই এইভাবে করে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন খুব উপকার পাওয়া যাবে। তো আমার মেয়ে এখন এই রান্নাঘরে আমার কাছে চলে এসেছে, তো আমি ওকে এখানেই খাইয়ে দেব। আর ও একটু পাশের বাড়িতে ওর একটা আন্টির কাছে গিয়েছিল, তো সেখান থেকে নেল পলিশ পরে এসছে, তো আমাকে সেটাই বলছে। তো আমি ওকে এইভাবে চামচে করে খাইয়ে দেব। তো এটা কিন্তু খুব ভালো একটা হোম রেমেডিজ। আপনারা কিন্তু প্রত্যেকেই বাড়িতে বাচ্চা থাকলে এইভাবে বাচ্চাদেরকে করে খাওয়াবেন। তো এবারে আমি আমার দ্বিতীয় হোম রেমেডিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য লাগছে সর্ষের তেল, কালো জিরা এবং কয়েকটা গোটা রসুন। রসুন সর্দি কাশি প্রতিরোধে রসুন খুবই উপকারী। আর এই জন্য রসুনকে আমরা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলে থাকি। এছাড়াও জ্বর, বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে রসুন কিন্তু খুব উপকারী। আর কালো জিরা কিন্তু শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশির হাত থেকে শিশুকে রক্ষা করে এবং কালো জিরার তেল ব্যবহার করলে কিন্তু স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনাটা শিশুর খুব কম থাকে। তো প্রথমে আমি গ্যাসে একটা বাটি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা গোটা রসুন। এই রসুনগুলো কিন্তু আমি খোলা ছাড়াইনি, সামান্য একটু থেতলে নিয়ে আমি এর মধ্যে রসুনগুলো দিয়ে দিয়েছি। আর তারপর আমি এইভাবে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে করে ওটা পুড়ে না যায়। আর তারপর আমি দিয়ে দিলাম কালো জিরা, দিয়ে এইভাবে আমি এটাকে ভালোভাবে গরম করে নেব তেলটাকে। তো এই তেলটাই যে বাচ্চারা শুধুমাত্র ব্যবহার করতে পারে তা নয়, এই তেলটা বড়রাও কিন্তু ব্যবহার করতে পারে। তো আমি এবার এটা একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। আর আপনারা চাইলে এটাকে ফেলে না দিয়ে রেখে দিতে পারেন, আর এটাকে আবার অন্য সময়েও গরম তেলের সঙ্গে গরম করে ব্যবহার করতে পারেন। তো এবার আমি এটা আমার মেয়েকে মাখিয়ে, তো চলো এবারে আমি আমার মেয়েকে তেলটা গিয়ে মালিশ করিয়ে দেব। তো দেখো ইলা এখন কি করছো বাবাই? তো দেখুন, আমি এইভাবে তেলটা নিয়ে বসে পড়েছি আমার মেয়েকে তেলটা দিয়ে ভালোভাবে মালিশ করিয়ে দেওয়ার জন্য। আর এই তেলটা কিন্তু বড়রাও মাখতে পারে এইভাবে করে। তো আমি এই তেলটা আমার মেয়েকে চানের আগে এইভাবে মাখিয়ে থাকি এবং রাত্রে ঘুমানোর আগেও ওকে আমি এইভাবে তেলটা মাখিয়ে দিই। আর এইভাবে যদি তেলটা রাত্রে বাচ্চাদেরকে ঘুমানোর আগেও মাখানো হয় তাহলে কিন্তু ওদের খুব সুন্দর ঘুম হবে। তো আমি আমার মেয়েকে এইভাবে তেলটা মাখাই যখন, তখন ও কিন্তু খুবই আনন্দ পায়। আর ও বারবার বলতে থাকে যে আমার পায়ে ভালোভাবে তেলটা মাখিয়ে দাও, কারণ পায়ে বেশি ঠান্ডা লাগে। আর ও বলে যে পায়ে
গায়ে তেলটা মাখিয়ে দিলে আমার সর্দি হবে না। আর আমি যখনই তেল মাখাই তো ও এইভাবে খুবই আনন্দ পায়। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বাই বাই।